আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে মোস্তাক ডেইরি ফার্মের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি মোস্তাক ডেইরি ফার্মের কালেকশনকৃত উন্নত জাতের গাভীর প্রতিবেদন। তো শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 15ই মার্চ 2021 সোমবার অবস্থান করছি মোস্তাক ডেইরি ফার্মের মধ্যে এবং এখানে বেশ কয়েকজন ক্রেতা ভাইরা রয়েছেন, মঞ্জু ভাই রয়েছেন। আমরা মঞ্জু ভাইয়ের সাথে কথা বলবো। চলুন মঞ্জু ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মঞ্জু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। এই সপ্তাহে সোমবারে কালেকশন, এই সপ্তাহে গত সপ্তাহে মিস গেছিল, এই কারণে এই সপ্তাহে গরু আনছি। ওইদিকে বাজার বেশি, এদিকে বাজার কম। আচ্ছা আচ্ছা, এই গরু কম আনছি মাত্র 15টা। তার মধ্যে 5টা বেচা হইলো। 5টা বিক্রি করেছেন? জি। আচ্ছা আচ্ছা, তার মধ্যে ভাইজানরা নিল এখন একটা। আচ্ছা, ওনারা একটা নিয়েছে? এইমাত্র নিল একটা। আর ওই পাশে 2টা বিক্রি আছে, আর 2টা নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এখন 10টা গাভী আছে? জি, আর 10টা আছে। তো দর্শক, আমরা যেহেতু 15টি গাভী এনেছেন মঞ্জু ভাই, এই সপ্তাহে 10টি গাভী রয়েছে, মোটামুটি 5টি বিক্রি করে ফেলেছেন। তো একটি গাভী এই মুহূর্তে যারা নিলেন ওনারা এখানেই রয়েছেন, ওনাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার নাম? আমার নাম ডাক্তার শামসুল ইসলাম তারেক। আমরা আসছি গাজীপুর থেকে, শ্রীপুর গাজীপুর। ওখান থেকে আসছি। ওনার এলাকায় আমরা ইউটিউবে দেখে ওনার এরিয়া শনাক্ত করতে পারছি এবং আসা বেশ গরু পছন্দ হয়েছে। আমরা আরও আশা করি আরও ভবিষ্যতে আরও গরু কিনবো। আজকে একটা কিনলাম, আরও কিনবো ভবিষ্যতে ইনশাল্লাহ। ওনার দীর্ঘায়ু কামনা করি। আসলে যদিও আমার ইউটিউবের যে দর্শক ভাইরা অনেকে হয়তো কমেন্টস করতে পারে, কিন্তু আসলে কমেন্টস করাটা তাদের ব্যাপার। আমি আসার পরে দেখলাম যে আপনারা গাভীটা কিন্তু ক্রয় করলেন। জি জি জি, আপনি আসার পরে আমি গাভীটা ক্রয় করলাম এবং আপনার কাছ থেকেও বেশ একটু সাপোর্ট পাইলাম যে উনি অল্প লাভেই গরু গাভী, উন্নত জাতের গাভী কিনে কিনে বিক্রি করতেছে। তো আমরাও যা কিনলাম অন্য অন্য খামার দেখলাম, এর চেয়ে ওনার কাছ থেকে একটু কম দামেই পাইছি। আচ্ছা, তো কেমন মনে হলো যে গাভীটা কিনে কেমন মনে হচ্ছে? হ্যাঁ, স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, অবশ্যই স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। উনি বেশ মিষ্টি মানুষ, ওনার দেখে পছন্দ হয়েছে, সেই জন্য আরও গাভীটা কিনতে আরও আগ্রহী হয়েছি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এই পাশে আরও দুজন রয়েছেন এবং একজন রয়েছে। আপনার মনে হচ্ছে যে 4 জন এসেছেন? জি জি, আমরা 4 জন এসেছি গাজীপুর থেকে। আমরা আপনার পরিচয়টা একটু নেই। নাম? আমার নাম হাবিবুর রহমান। একসাথে আসলাম। আমরা যে গরুটা দেখছিলাম, গরু তো এখানে বিক্রি হয়ে গেছে। আমরা গরু ওইটা কিনতে পারি না আর কি। নাম্বার 1 চয়েসের একটা গরু ছিল। মানে প্রথমে একবার এসেছিলেন এখানে? জি জি, আগে আসছিলাম একবার। তারপরে দেখছেন যেটা সেটা বিক্রি হয়ে গেছে? সেটা বিক্রি হয়ে গেছে। ওই গরুর উদ্দেশ্যে চতুর্দিকে অনেক কয়েকটা খামার দেখে আধা ঘন্টা পরে আসছি। আসার পরে সে দেখি ওটা বিক্রি হয়ে গেছে। আমরা ওটা 5,000 বেশি দিয়ে নিতে চাইছিলাম, আবার যে ওনাকে যিনি কিনছে ওনারা আরও 5,000 টাকা লাভ দিয়ে নিতে চাইছিলাম, তো উনি দিতে রাজি হয় নাই। তাই আমরা একটা সেকেন্ড চয়েস যেটা ওটা নিছি আর কি। আসলে সবাই তো চয়েস করেই কেনে, এখন উনি তো হয়তো কিনে ফেলেছেন, যার কারণে উনি আর লাভটা দেখেন না, উনি রেখে দিবেন বলে মনে হচ্ছে না? জি জি, তাই ওনার। আসলে কে কে আসছেন মূলত? আমরা আসছি, আমরা 3 বিআই এবং বিআই এবং আরেক শালা আর কি। আমরা 4 জনই বিআই। জি জি জি, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। তো দর্শক, বুঝতে পারলেন যে মোস্তাক ডেইরি ফার্মের এই সপ্তাহে কালেকশন 15টি, অর্থাৎ গত এক সপ্তাহ মিস যাওয়ার কারণে এই সপ্তাহে সোমবারেই কিন্তু কালেকশন পাচ্ছেন আপনারা। হয়তো নতুন 10টি গাভী এখন দেখবেন। তো মঞ্জু ভাই, আমরা আর কথা না বাড়িয়ে বাকি গাভীগুলো দেখি। জি জি, দেখে এই পাশে শুরু থেকে যে গাভীগুলো রয়েছে সেগুলোই দেখা শুরু করি। এখানে যে গাভীটি রয়েছে, এই গাভীটা কি জাতের? এটা ফিজিয়ান, হলিস্টিন ফিজিয়ান। হলিস্টিন ফিজিয়ান। দাঁতে কয়টা? তাতে 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে। 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে? জি জি জি। আচ্ছা, বাচ্চা কতদিনের মধ্যে দিবে? এটা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। 15 থেকে 20 দিন? হ্যাঁ, কাটা হিসেবে 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে, প্রথম বাচ্চা। এগুলোর দুধের পরিমাণ কেমন আসবে আসলে বাচ্চা দেওয়ার পরে? এগুলো তো আসলে সব হলো ভাগ্যগুলো বড় জিনিস। তারপরে যে যেরকম খাওয়ায় সেই সেরকম দুধ পায়। এগুলো আশা করা যায় 16-17 আশা করা যায় আল্লাহ হাতে। 16-17 লিটার? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 16-17 লিটার। দামটা কেমন নেবেন? এটা 1,80,000 টাকা যাবে। 1,80,000 টাকা যাবে। 80,000 আপনি টাকা? একদমে গরু বেশি থাকি সবাই জানে। মানুষ গত সপ্তাহে গরু আনি নাই, অনেক লোক ফোন দিয়েছে, ভাই আপনি গরু আনেন নাই, আমরা তো গরু কিনে আরাম পাচ্ছি না। কারণ আমি তো এক রেটে গরু বেছি, সবাই জানে যে মঞ্জু মল্লে 1 রেটে গরু বেছে। গত তা 32টা ছিল, গত সপ্তাহে 32টা ছিল, সব সেল হয়ে গেছে। এগুলো নতুন এই সপ্তাহে 15টা আনিছি। তার মধ্যে সকাল থেকে 5টা বেচা হলো আর কি, আর 10টা আছে। সকাল থেকে প্রায় 5টি গাভী বিক্রি করে ফেলেছেন, এখন 10টি আছে। আমরা দ্বিতীয় গাভীটি দেখাই। হ্যাঁ, এটা কি জাত? এটা হলিস্টিন ফিজিয়ান, 4 দাঁত বয়স, 4 দাঁত।
ফিজিয়ান জি জি 4 দাঁত। 4 দাঁত। জি জি আচ্ছা, বাচ্চা প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা টাইম এখনো তো 15 থেকে 20 দিন টাইম আছে। 15 থেকে 20 দিন। 20 দিন। জি জি আচ্ছা, 15 থেকে 20 দিন। এই দুটি একই রকম দেখা যায়, দেখতে একই রকম। আচ্ছা আচ্ছা, দুধের পরিমাণ কি একই রকম আসবে ওটার মতো? হ্যাঁ আশা করা যায়। দামটা? দাম ওটা একটু কম আছে, কেনা কম আছে। এটা 1,70,000 রাখা যাবে। 1,70,000। জি জি আচ্ছা, 1,70,000 টাকার আজকের দ্বিতীয় গাভীটি দেখে নিলাম মোস্তাক ডেইরি ফার্মের। আমরা পরবর্তী গাভী দেখি, তৃতীয় যে গাভীটি রয়েছে এটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফিজিয়ান। এটা 2 দাঁতই ছিল। দেখা এটা 2 দাঁতই ছিল। দেখা আচ্ছা, আমরা তারপর দাঁতটা একটু দেখে দেই। দেখানে ভালো কথা, কাজে মিল না থাকলে তো সমস্যা। এটা 4টা হয়ে গেছে। 4 দাঁত হয়ে গেছে না? 4 দাঁত হয়ে গেছে, প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে এটা? এটা টাইম অনেক, 1 মাস ফুল টাইম। ফুল 1 মাস সময় আছে। জি জি আচ্ছা, 1 মাস সময় আছে, যেহেতু অনেকদিন সময় বাকি রয়েছে। তো দুধের পরিমাণটা এটা কেমন আশা করছেন যে কেমন আসতে পারে? এই গরুগুটার আশা করি ওইগুলো ছাড়া দুধ বেশি হবে, কিন্তু টাইম বেশি তো। টাইম বেশির কারণে আমাদের এখন যে দামে বেচবো, এগুলো ফুল রেডি হয়ে গেলে আবার আমাদের কিনতেই হয় বেশি দাম দিয়ে। এখন এখন কম দাম আছে, এখন 1,70,000। 1,70,000 বেচা যাবে। 70,000 হলে বিক্রি করবেন? জি জি 1,70,000 টাকা। তৃতীয় গাভীটি দেখলাম দর্শক এই মুহূর্তে। আমরা চতুর্থ গাভীটি দেখি পাশে। এটা কি জাতের গাভী? এটা হলিস্টিয়ান ফিজিয়ান। এটা 2 দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান 2 দাঁত। জি জি 2 দাঁত, বাচ্চা প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা। এগুলোর দাম কম আছে, এগুলো 14-15 আশা করা যায়। আর 14-15 লিটার দুধ আশা করছি। জি জি দাম কেমন? এটা 1,65,000 দেখা যাবে। 1,65,000 টাকা। জি জি আচ্ছা, সবগুলো গাভী প্রথম বাচ্চা দিবে না? জি প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা দিবে এমন গাভী আমরা দেখবো আজকে। তো এই গাভীটার দাম 65,000 1,65,000 টাকার আমরা চতুর্থ গাভীটি দেখে নিলাম মোস্তাক ডেইরি ফার্মের। আমরা পরবর্তী গাভী দেখবো, তার আগ মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে গাভীগুলো আপনারা দেখছেন যদি পছন্দ হয় অবশ্যই সঙ্গে সঙ্গে আপনারা মোস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাইয়ের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গাভীগুলো কিন্তু ক্রয় করতে পারেন। আমরা পঞ্চম গাভীতে চলে আসি। এখানে কালো রঙের একটা গাভী রয়েছে মঞ্জু ভাই, এটা কি? এটা মহিষ অস্ট্রেলিয়া। জি মহিষ অস্ট্রেলিয়া। দাঁত বয়স কেমন হয়েছে? কেবল 2 দাঁত হচ্ছে। 2 দাঁত। হ্যাঁ এগুলো তো অনেক দুধ হবে। বাচ্চা তাহলে তো সময় আছে নাকি? সময় আছে, সময় তাও মোটামুটি 25 দিন। 25 দিনের মতো সময় আছে না? হুম দুধের পরিমাণ কেমন আসবে? 16-17 আশা করা যায়। 16-17 আশা করছেন। হুম দামটা কত রাখবে? দাম এখন এই অবস্থা নিলে 1,70,000 টাকা রাখা যাবে। 1,70,000 টাকা এই অবস্থা। জি আচ্ছা, এই পাশে একটু ঘুরিয়ে দেন, আমরা দেখাই দিই। 1,70,000 টাকার কিন্তু মশা অস্ট্রেলিয়া গাভীটি আপনাদেরকে দেখানো হচ্ছে। আমরা পরবর্তী গাভীতে চলে যাব। পঞ্চম গাভী আপনাদেরকে দেখালাম। আমরা এই পাশে চলে আসি। এই পাশে আরেকটা গাভী রয়েছে, এটা কি জাত? এটা হলিস্টিয়ান ফিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? 2 দাঁত। 2 দাঁত। বাচ্চা কতদিনের মধ্যে দিবে? এটা 3 সপ্তাহ টাইম আছে। 3 সপ্তাহ। জি জি প্রথম বাচ্চা দিবে। প্রথম। আর দুধের পরিমাণ এগুলো কেমন আশা করছেন? এগুলো আশা করা যায় 14 এরকম আশা করা যায়। 13-14 হ্যাঁ আশা 15 আসতে পারে। আচ্ছা আচ্ছা। দাম কত রাখবেন? এটা 1,65,000 রাখা যাবে। 1,65,000 65,000 টাকা। জি, আচ্ছা, 1,65,000 টাকার এই মুহূর্তে ষষ্ঠ গাভী দেখে নিচ্ছি। একটু সরিয়ে দেন, আমরা এই পাশ থেকে দেখাই দিই। খুবই সুন্দর একটা গাভী, 1,65,000। জি জি আমরা এই শাড়ির 7 নাম্বার গাভীটি এখন দেখবো। এটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফিজিয়ান, বয়স 2 দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত। 2 দাঁত। বাচ্চা প্রথম। কতদিনের মধ্যে বাচ্চা দেবে? এটা টাইম বেশি, 1 মাস। 1 মাস। জি আচ্ছা, দুধের পরিমাণ কেমন হবে এটা? এটা 14-15 আশা করা যায়। 14-15। দামটা কত রাখবেন? 1,65,000 রাখা যাবে। 1,65,000 হ্যাঁ, টাকা। হ্যাঁ, আচ্ছা, 1,65,000 টাকার কিন্তু আরেকটা গাভী দেখলাম আমরা এই মুহূর্তে। আমরা যদি এই পাশে চলে আসি, 8 নাম্বার গাভী রয়েছে এখানে। মঞ্জু ভাই, এটা কি জাতের গাভী? এটা জার্সি কিন্তু কালো। এটা 2 বিয়ান দিছে, ওখানে 2 বিয়ান দিছে, এটা 3 বিয়ান হবে। আচ্ছা আচ্ছা, এটা 3 বিয়ান বাচ্চা হবে। দিবে। জি কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা বেশি টাইম নেই, 15 দিনের মধ্যে বাচ্চা দিবে। 15 দিনের মধ্যে বাচ্চা দিবে। হ্যাঁ হ্যাঁ এটার দুধের পরিমাণ কেমন থাকবে তৃতীয় বাচ্চা? এ তো দুধের কথা ভালো কইছে, আমি তো দোয়ান দেখি নাই। ওরা 13-14 কেজি দুধের কথা বলছে। দামে কম আছে, 1,40,000 রাখা যাবে। 1,40,000 রাখা যাবে। 40,000 টাকা। জি জি আজকে নামছে তো গরুগুলা, গরু খাওয়া পেট ভরে নাই। 1,40,000 টাকার আমরা এই গাভীটি দেখছি। তৃতীয় বাচ্চা দিবে এটা কিন্তু খুবই সুন্দর, কম রেটে কিন্তু একটা ভালো গাভী পেয়ে যাচ্ছেন। তৃতীয় বাচ্চা দেওয়ার গাভী। দুধের পরিমাণও মোটামুটি আপনি কত বলছেন? ওরা 13-14 কথা বলছে, আমি তো দোয়ান দেখি নাই, ওদের কথাই বিশ্বাস। আচ্ছা আচ্ছা।
তো মঞ্জু ভাই আমরা 8টা গাভী দেখে ফেললাম, আমরা ভিতরে যাই, ওই পাশে 2টো গাভী রয়েছে। তার মধ্যে ওই যে আরেকটা গরু নিয়ে নিল এই দাদা, আরেকটা গরু নিল, এই গরুটা নিয়ে এই নিল। গাভিটা আমার পছন্দ হয়েছে, এই গাভিটাও নিয়ে নেবো আর কি। আচ্ছা মানে এটা পছন্দ করলেন? জি জি এটা জি, নিয়ে নিল। আগে একটা নিছি আবার এটা নিতেছি আর কি। এটা কত দাম জানো মঞ্জু ভাই মাত্রই বললো? 1,70,000 কথা বলছিলাম। 1,70,000 70,000 জি। তাহলে আমরা আসলে এই ক্রেতা আসলে ভাইদের কি বলবো, যে ওনারা কিন্তু দেখতে দেখতেই আমাদের প্রতিবেদন করতে করতে কিন্তু ওনারা নিলেন। তো আসলে এই যে 2টা গাভী, একটা পছন্দ করেছিলেন সেকেন্ড চয়েস, তারপরে আবার একটা চয়েস করছেন। যেহেতু আসছি দূর থেকে, গাভি পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম আর কি। গাড়ি ভাড়া তো একই, 2টা গরু নিলেও যাও ভাড়া, একটা গরু নিলেও তাই ভাড়া। তা গরুর যখন দরকার আবার একটা কয়দিন পরে আসতে হবে আবার কিনতে, এই জন্য একসাথে কিনে নিলাম আর কি। সবচেয়ে বেশি প্রতিবেদন দিতে দিতে কি আসলে শুনেই কি ভালো লেগে গেছে? ভালো লাগছে, দরকার সবটা মিলেই আসলে নিয়ে নিলাম। গরুও ভালো। গরু বেশ পছন্দ হয়েছে, নিচ্ছি। তো দর্শক মন্ডলী আসলে বুঝতেই পারেন, আমরা কিন্তু এই পাশ থেকে প্রতিবেদন করতে করতে যাচ্ছিলাম, আমরা কিন্তু তারপরে আসার পথে কিন্তু ওনারা কিন্তু মাঝখান থেকে গাভী অলরেডি বের করে ফেলেছেন ওনারা নিজেরাই। আপনারা তো নিজেরাই বের করে জি জি, আমরা নিজেরাই বের করে ফেলেছি। তার মানে 2টো গাভী নিলেন। এখন 2টা গাভি নিলাম। মঞ্জু ভাই আরেকটা গাভী তো বিক্রি হয়ে গেল। জি জি, এখন 9টা। জি, গরু 15টার মধ্যে ধরেন এখন 6টা বিক্রি হয়ে গেল সব দিয়ে। আচ্ছা আচ্ছা, এখন আর 9টা আছে আর কি। 9টার মধ্যে আমরা তাহলে 8টা দর্শকদের দেখিয়েছি, কিন্তু 8টার হ্যাঁ। মধ্যে একটা বিক্রি হয়ে গেল। জি জি, এখন এখন এই 2টো গাভী রয়েছে, আমরা এই 2টো একটু দেখি। তো দর্শক মন্ডলী আমরা এখন যে 2টো গাভী দেখবো, এই 2টো মনে হচ্ছে বাচ্চা সহ। এটা প্রথম বাচ্চা হয়েছে, রাতে বাচ্চা হয়েছে রাতে। বাচ্চারা কিন্তু রানী শঙ্কর বকন বাচ্চা, গাভীটা কি জাতের? হলিস্টিয়ান ফিজিয়ান। হলিস্টিয়ান ফিজিয়ান, দাঁতে কয়টা? 4 দাঁত। 4 দাঁত। বাচ্চা কি প্রথম বাচ্চা না? প্রথম বাচ্চা এটা। প্রথম বাচ্চা দিচ্ছে, রানী বাচ্চা। জি, রানী বাচ্চা, বকন মেয়ে বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা না? জি, বকনা বাচ্চা। বকনা বাচ্চা। তো এই গাভীগুলো থেকে দুধের কেমন আশা করছেন, কত আসতে পারে? এগুলো আশা করা 15 প্লাস আশা করা যায়, 15 প্লাস। 15 প্লাস না? জি জি। আচ্ছা, 15 প্লাস আশা করলে এই অবস্থায় দামটা কত আসবে? এটা চাইলে বেশি চাবো, চাইলে 1,80,000 চাবো, তো 1,70,000 হলে বেচা যাবে আর কি। 1,70,000 হলে বিক্রি করবেন? জি জি। আচ্ছা, 1,70,000 টাকা বাচ্চা সহ একটা দুধের গাভী দেখলাম। জি তো মঞ্জু ভাই আমরা এই পাশে শেষ গাভীটা দেখবো, তার আগে একটু এই গাভীটা ঘুরিয়ে দেন, আমরা এই পাশ থেকে একটু দেখাই দিই, যেহেতু দুধের গাভী বাচ্চা সহ। তো দর্শক মণ্ডলী আপনারা যারা গাভীগুলো দেখছেন, আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনারা দেখে শুনে মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে এই গাভীগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা আজকের প্রতিবেদনের শেষ গাভীটি দেখব, বাচ্চা সহ এই প্রান্তে একটা বিশাল আকৃতির গাভী রয়েছে, এই গাভীটা দেখে আমরা শেষ করবো। মঞ্জু ভাই, এটা কি জাতের গাভী? এটা হলিস্টিয়ান ফিজিয়ান। এই গরু একটা বাচ্চা দিছে ওখানে, এগুলো রাতে বাচ্চা হয়েছে আমার কাছে। আচ্ছা, এখানে আসার পরে হ্যাঁ, এগুলো কথা চলতেছে, তারপরেও দেখাচ্ছি দর্শকের, যদি ওনার কাছে বেচা না হয় তাহলে তখন আবার কথা কয়ে নিতে পারবে। আচ্ছা, মানে এটা রানিং কথা চলতেছে কিন্তু ওইভাবে দাম দর হয়নি এখন। না না না, তো এটা কি জাত? হলিস্টিয়ান ফিজিয়ান। বাচ্চা দিছে, ফিজিয়ান। রাতে বাচ্চা দিছে, রাতে বাচ্চা দিয়েছে। বাচ্চাটা কি বাচ্চা? সার বাচ্চা হয়েছে, তবে আগে একটা বিয়েন দিছে ওখানে। দ্বিতীয় বাচ্চা এটা দিয়েছে। দ্বিতীয় বাচ্চা। জি, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দাঁত কয়টা? এটা 6 দাঁতই ছিল, আবার পরে মাথা লিচ্ছে, 8 দাঁত হবে আর কি। গাভীটা এদিকে একটু ঘুরিয়ে দেন। আমরা গাভীটা যেহেতু অনেকটা বিশাল আকৃতির গাভী, এই গাভীটা আসলে দর্শক আপনারা যদি সরাসরি দেখতে পারতেন তাহলে আরো বেশি ভালো লাগতো। একদম উলান সাবারও কিন্তু অনেকটা বিশাল আকৃতির। তো মঞ্জু ভাই, এই গাভীটা যেহেতু দ্বিতীয় বাচ্চা দিয়েছে, দুধের পরিমাণটা কেমন থাকবে যদি একটু জানান? এটা প্রথম দিন ওরা 22 22.5 বলছে। এখন আমরা তো খালি পড়ার কথাই শুনি না, আমাদের একটা চয়েস আছে, আমরা গরু সম্বন্ধে বুঝি, এইভাবে একটা আইডিয়া যে এগুলো যতই কম হোক 20-এর নিচে আসবে না আল্লাহ থাইতে। আচ্ছা, 20-এর নিচে আসবে না? না, এগুলো দুধ কেবল বাচ্চা দিছে রাইতে, তো এগুলো দুধ আওড়িতে একটু সময় লাগবে। একটা গরু বাচ্চা দিলে তো অমনি দুধ হয় না, নিম্ন পক্ষে 20 দিন, ফুল দুধ আসতে 20 দিন টাইম লাগে। আচ্ছা আচ্ছা। তো গাভীটা যেহেতু অনেকটা বিশাল আকৃতির গাভী, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, উলান সবার একদম জি জি। বিগ সাইজের আর কি। হ্যাঁ, সুন্দর গাভী, এই সুন্দর। গাভীটা দামটা কত রাখবেন? এটা 2,60,000 চাচ্ছি, চাওয়া দাম 2,60,000 চাচ্ছি। 2,60,000 টাকা? জি জি। আচ্ছা, বাসু চলে গেলাম। 2,60,000 টাকার কিন্তু একটা গাভী দেখছেন আজকের। আমার মনে হচ্ছে যে 10টি গাভী আপনাদেরকে দেখালাম, 10টির মধ্যে আমার কাছে মনে হচ্ছে সেরা গাভী আজকে, মুরগুলোর মধ্যে এর দাম বেশি সব চাই, এবং দামটাও বেশি। জি জি। 2,60,000 টাকার কিন্তু গাভীটি আপনারা দেখছেন এই মুহূর্তে মোস্তাক ডেইরি ফার্ম থেকে। তো দর্শক আমরা শেষে চলে এসেছি একদম। স্বাধীন, খুব স্বাধীন, ধারবান খুব মোটা, এই দেখেন খুব ধারবান মোটা, দুধ দোয়ানে খুব আরাম। একদম পরিপূর্ণভাবে আমরা দেখানোর চেষ্টা করলাম একটু যে গাভীটি
শেষ মুহূর্তে আপনাদেরকে দেখানো হলো। তো দর্শক, শেষ মুহূর্তে আপনাদের একটি কথাই আমি জানিয়ে রাখি যে মোস্তাক ডেইরি ফার্মের প্রতিনিয়ত সাপ্তাহিক কালেকশনের যে গাভীগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের পছন্দ হলে অবশ্যই মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু গাভীগুলো ক্রয় করতে পারবেন। তো আমরা শেষ মুহূর্তে মঞ্জু ভাইয়ের কাছে যাবো যে মঞ্জু ভাই, আসলে এক সপ্তাহ বন্ধ থাকার কারণে অনেকেই কিন্তু কমেন্টস করেছে, ফোন করেছে যে আসলে তারা কিন্তু গাভী আপনার কাছ থেকে বারবারই চায়। এই বছরের মধ্যে এক সপ্তাহ মিস দিছি গত সপ্তাহে। আর মিস দিতাম না, কারণ ওই জায়গায় বাজার বেশি, এই জায়গায় বাজার কম। এই কারণে এক সপ্তাহ মিস দিয়ে দেখলাম বাজারটা ঠিক হোক, এই কারণে আমি এক সপ্তাহ মিস দিছিলাম। তবে মিস দিয়ে দেখলাম যে সব ফোনের পর ফোন, যে মঞ্জু ভাই আপনার গরু ছাড়া তো আমরা গরু কিনে আর শান্তি পাই না, মানে অন্য জায়গায় দাম বেশি চায়, আমি আবার দাম মানে রেট সবসময় লাভ কম সেল বেশি, এই জন্য সবাই ফোনের পর ফোন। যেহেতু আসলে সুন্দর সুন্দর গাভী আপনাদেরকে দেখানো হলো দর্শক, 9টি গাভী এই মুহূর্তে আপনারা হয়তো 10টি গাভী দেখিয়েছে, কিন্তু 9টি গাভী আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন, কারণ প্রতিবেদন করতে করতে একটি গাভী কিন্তু বিক্রি হয়ে গেছে, তার আগে একটি গাভী বিক্রি করা হয়েছে। একই ব্যক্তি কিন্তু গাভী নিয়েছেন গাজীপুরে। 6টা বিক্রি হলো আর কি, মোট 15টার মধ্যে 6টা বিক্রি হলো, 9টা আছে আর। জি জি দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাভীর কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।